আসসালামু আলাইকুম, মোমো কিচেন অ্যান্ড ভিলেজ ফুডে আপনাদেরকে সবাইকে স্বাগতম। আজকে একটা চিংড়ি মাছের রেসিপি করব, তো ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি। তো দেখেন, আগে মাছগুলো কেটে নিচ্ছি। তো এগুলো কেটে নিচ্ছি। আসলে সত্যি কথা বলতে কি, আমারও খুব পছন্দ চিংড়ি মাছ, আমার হাজব্যান্ডেরও খুব পছন্দ, তো আমার বেবিদেরও খুব পছন্দ। তাই ভাবলাম যে আজকে চিংড়ি মাছ রান্না করি আর আপনাদের সাথেও ভিডিওটা একটু শেয়ার করি। তো আসলে আমি কখনো ভিডিও করিনি, তো ফার্স্ট টাইম, জানি না কেমন লাগবে আপনাদের কাছে। তো এগুলো ভালো করে কেটে নিচ্ছি। চিংড়ি মাছ কাঁটাগুলো অনেক শক্ত, তো তাই প্লাস দিয়ে কেটে নিচ্ছি। তো আপনারা দেখেন, তারপর এগুলোর ভিতরে অনেক ময়লা থাকে, তো এগুলো ভালো করে ধুয়ে পরিষ্কার করে নেব। এখন এগুলো ভালো করে ধুয়ে নেব, ভালো করে ধুয়ে নিচ্ছি। ধোয়ার সময় ভালো করে খেয়াল করে ধুতে হবে যেন এগুলাতে কোনো ময়লা না থাকে, বিভিন্ন ধরনের জেল থাকে এগুলোর ভিতরে। তো এগুলো ভালো করে ধুয়ে নিচ্ছি। ভালো করে ধুয়ে নেওয়ার পরে এখন পানি ঝরিয়ে মাছগুলোতে দিয়ে দেব হলুদ গুঁড়ো, পরিমাণ মতো মরিচ গুঁড়ো, লবণ, সব একসাথে দিয়ে মাখিয়ে নেব ভালো করে। মাখিয়ে নেওয়ার পরে একটা চুলাতে ফ্রাই প্যান বসিয়ে দিচ্ছি। এখানে পরিমাণ মতো তেল দিয়ে দিচ্ছি। তো তেলটা গরম হওয়ার পরে এখানে ছেড়ে দিচ্ছি মাছগুলো। মাছগুলো ভালো করে ওপিট ভালো করে ভেজে নিব। তো এগুলো ভালোভাবে ভেজে নেব, একটু লাল করে ভাজবো যেন খেতেও একটু ভালো লাগে। আসলে আমার কাছে অনেক ভালো লাগে মাছটা যদি একটু বেশি করে ভেজে নিই, জানি না আপনাদের কাছে কেমন লাগে। তো এগুলো ভালো করে ভেজে নেব। ভেজে নেওয়ার পরে তো এখন আমি মাছগুলো ভাজা শেষ, এখন আমি এগুলো নামিয়ে নেব। ঠিক এরকমভাবে ভাজতে হবে। তো এখন এগুলো আমি নামিয়ে নেব। আর একই তেলে এখন আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো পেঁয়াজ কুচি, আপনারা আপনাদের মতো দিতে পারেন। এখন আমি এইগুলো নাড়াচাড়া দিয়ে হালকা একটু ভেজে নেব। একটু বাদামি কালার হওয়ার সাথে সাথে দিয়ে দেব আমি এখানে কাঁচামরিচ চিরা। এখন দিয়ে দিচ্ছি আদা রসুনের পেস্ট। এখন এগুলো আমি ভালো করে মিক্সড করে নেব। এখন দিয়ে দিব এখানে আমি পরিমাণ মতো পানি, যেন মশলাটা পুড়ে না যায়। এখন এগুলো ভালোভাবে নাড়িয়ে ছাড়িয়ে দেব। এখন দিয়ে দিব এখানে আমি পরিমাণ মতো লবণ, পরিমাণ মতো হলুদ গুঁড়ো, পরিমাণ মতো মরিচ গুঁড়ো, পরিমাণ মতো জিরার গুঁড়ো দিয়ে দিলাম, ধনিয়ার গুঁড়ো দিয়ে দিলাম পরিমাণ মতো। এখন সব একসাথে নাড়িয়ে ছাড়িয়ে নেব। এখন আমি মশলাটা ভালোভাবে কষিয়ে নেব তেল ছাড়া পর্যন্ত। দেখুন এখানে আমার মশলাতে তেল ছাড়িয়ে গেছে। এখন আমি মাছগুলো দিয়ে দেব। মাছগুলো দিয়ে ভালোভাবে নাড়িয়ে ছাড়িয়ে নেব। ভালোভাবে কষিয়ে নিয়েছি।
এখন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো পানি। তো আমি এটাকে 5 থেকে 6 মিনিট জাল করব, যেন এটা ভালোভাবে মাছটার ভিতরে মশলাটা ঢুকে। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। এই যে দেখুন অনেকটা পানি শুকিয়েছে, ঝোল। তো এটা আরও কষিয়ে নেব আমি ভালোভাবে। দেখুন প্রায় অনেকটাই আমার রান্না প্রায় শেষ। এখন আমি এটা নামিয়ে নেব। এই যে দেখেন কেমন হয়েছে খেতে, আপনাদের কাছে কেমন লাগলো চিংড়ি মাছের রেসিপিটা। এখন আমার হাজব্যান্ডে খাচ্ছে।